আজকের মর্নিংটা অন্যান্য দিনের তুলনায় অনেকটাই আলাদা, কারণ আজকের মর্নিংটা আমার শুরু হয়েছে এরকম ঝড় বৃষ্টি দিয়ে। সো গুড মর্নিং সবাইকে, সবার দিন খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকুক। আজকের মর্নিং ব্লগটা অন্যরকম, কারণ প্রত্যেক দিন তো আমি ফুলের ফটো দেখাই, ফুল কটা ফুটেছে আমার কাছে সেগুলো দেখাই। আজকে সকাল থেকেই কালবৈশাখীর মতন একটা মুখ গোমরা করেছিল আকাশটা, কিন্তু আজকের আকাশটা মুখ গোমরা, আকাশ থেকে বৃষ্টির শুরু, তারপর বীভৎস ঝড়, সমস্তটাই হয়তো কিছুটা করে হলেও তোমাদেরকে তুলে ধরতে পেরেছি। এই গরমের মধ্যে এক টুকরো স্বস্তির হাওয়া, স্বস্তির ঠান্ডা, স্বস্তির বৃষ্টি আমাদের সবার কাছেই আরামদায়ক। কিন্তু হ্যাঁ, যারা বাইরে কাজ করে, প্রতিনিয়ত যাদের ঘর ছাড়া থাকতে হয়, তাদের জন্য কষ্ট, কিন্তু স্বাভাবিক পরিণতি তো এটাই।